এটা কোনো সাধারণ ট্রাক না, এটা আমেরিকান ট্রাক। শক্তি, টেকনোলজি আর লাক্সারির এক চলন্ত দানব। এর লম্বা বোনেট, বিশাল ক্রোম গ্রিল আর ঝকঝকে বডি এমন লুক দেয় যে মনে হয় এটা শুধু রাস্তা দিয়ে চলে না, বরং নিজের স্টাইলে সবার নজর কেড়ে গ্লাইড করে। কিন্তু আসল চমক লুকিয়ে আছে এর কেবিনে। ভিতরে ঢুকলেই মনে হবে যেন ছোট্ট একটা লাক্সারি রুম। এয়ার কুশন সিট, স্মার্ট ডিজিটাল ড্যাশবোর্ড, অ্যাডভান্সড ন্যাভিগেশন, এমনকি অনেক ট্রাকে বিছানা, মিনি ফ্রিজ আর মাইক্রোওয়েভও থাকে। আর এর শক্তিশালী ইঞ্জিন এতটাই পাওয়ারফুল যে বিশাল মাল বোঝাই করেও হাজার হাজার কিলোমিটার প্রায় থামা ছাড়াই চলতে পারে। এই কারণেই আমেরিকার পুরো সাপ্লাই চেইন আর ট্রান্সপোর্ট সিস্টেম অনেকটাই নির্ভর করে এই বিশাল মেশিনগুলোর ওপর।